বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইটস মিকা ডেইলি ব্লগ। আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজ চলে এসেছে আমার সঙ্গে আমার হাজব্যান্ড। তো আজ আমরা কি ভিডিও করতে চলেছি বলো তো? একটা চ্যালেঞ্জ ভিডিও। তো তোমরা অনেকদিন ধরে আমাকে রিকোয়েস্ট করছিলে যে পার্টনারের সঙ্গে চ্যালেঞ্জ ভিডিও করো। তো আজ আমার পার্টনার আমার সঙ্গে আছে। তো যেহেতু বাড়িতে আছে তো কি মনে হলো যে বললো হ্যাঁ তোমার সঙ্গে আজকে ভিডিও করবো। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো আজও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা কি বলতো? নট সিঙ্গিং চ্যালেঞ্জ। ঠিক আছে? কে কটা হ্যাচ্ছু করতে পারে, আমি কটা আর ও কটা। ঠিক আছে, আমি জিতবো। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যে বন্ধু আমার চ্যানেলে নতুন একদম সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে, আর সাবস্ক্রাইব শুধু করলেও হবে না, অল নোটিফিকেশন অন করতে হবে। ঠিক আছে, ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে, স্কিপ করে যাবে না। ঠিক আছে, একদম ইন্টারেস্টিং ভিডিও। এর আগে আমি একাই করেছিলাম নো সিঙ্গিং, আর আমার চলো স্টার্ট পুরো ভিডিও দেখতে থাকো। এই যে তোমার এইটা নাকে খোঁজা দেওয়া। তো দেখো সিঙ্গিং এর জন্য অটোমেটিক তো আর হাঁচো হবে না। তো এই দেখো আমরা ঘাস নিয়ে নিয়েছি, দেখতে কি পাচ্ছ? এই দেখো ঘাস, ও একটা ঘাস আমি একটা ঘাস। তো স্টার্ট। ঠিক আছে, কে কটা হাঁচি করতে থাকে তোমরা কাউন্ট করো। কমেন্টে জানাও যে দাদা এতগুলো, দিদি এতগুলো। আর কে কে আমার দলে আছে, আমার দলে কজন, ওর দলে কজন। তো চলো এই ভিডিওটা যদি লাইক করো 10,000 তো পরে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। লাইক অবশ্যই দরকার না। ঠিক আছে চলো। ঠিক আছে, তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। স্টার্ট। হবে কোনো ফিলিংসই হচ্ছে না তো, নাকের ভিতরে দিচ্ছি। হয়নি কেন? তোমার জন্য চলে গেল। একদম হয়েই যেত হাঁচি। ফার্স্ট আমি করতাম, কিন্তু ছোট সোনা কেঁদে উঠলো, ব্যাস ওকে তুলে নিয়ে আসলাম, ওকে ঠান্ডা করে দিলাম। চলো এই দেখো শুরু করে দিয়েছে, কেউ আগে হয়। বাবা এবারে বড় একটা ঘাস নিয়ে এসছে, আরো আসতে। বাবা একটা করে দিয়েছে, একটা দুটো এরকম করলে কিন্তু আমার হাঁচি হতে চায় না। দুটো, আমিও দুটো, সেম সেম। তিনটে করে দিয়েছি, তিনটে। চারটে হয়নি, কি হয়নি, এটা চিটিং। আর হচ্ছে হলো না, তিনটে। আমার তিনটে ও দুটো। বাবারে বাবা, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে খালি, দু চোখ দিয়ে। তিনটে। কি আরাম, মাথা হালকা হচ্ছে। এরকম ছেলে মাঝে মাঝে করতে ভালো লাগে। বাবারে, চোখ দিয়ে খালি জল গড়িয়েই যাচ্ছে। তোমার চোখ দিয়ে জল গড়াবি কেন? আমারও চারটে। চোখ দিয়ে জল গড়াবি কেন? এই তো বেরোচ্ছে। আমার তো গড়িয়েই চলে এই তো চোখ দেখো, এই দেখো জল বেরিয়ে যাচ্ছে। কান্নাকাটি অবস্থা। ও মাথা সত্যি হয়, কালকে বৃষ্টি হয়েছে তো ভিজেছি,
মাথা জাম হয়েছিল, ওই জন্য বললাম এটা চ্যালেঞ্জটা করবো। মাথা হালকা। চারটে আমারও চারটে, হ্যাঁ। আমার চারটে। আমি যখন পারবো নি কয়ে দেবো। ওরে বাবা, যে হবে নি। কয়া দেবো। এরপরে কি চ্যালেঞ্জ করবো অবশ্যই কমেন্ট করে জানাবে, সেই চ্যালেঞ্জ করবো। ঠিক আছে, অবশ্যই কমেন্টে জানিও। এক মনে পালিয়ে গেল, হারিয়ে দেবো। আসছে না কিছু, এখন রেস্ট নিই। তুমি করে না, ওস্তাদের মাছ শেষ রাতে। এটা হয়নি। 5টা হয়নি না, হয়নি বাবা। কি বাবা, আমার আর হবে না। তাহলে 5টা, 4টে হয়ে যাও। এই না একটা কোনো ফিনিশ নাকি করোনা মরোনা হলো নাকি কি জানি। ও মিসিং হয়ে গেল। আর হবে না। তাহলে কে জিতে আছে? তুমি। হ্যাঁ আমি আমি আর করবো না। তাহলে আমি যখন জিতে আছি ও হার মেনে নিয়েছে, তাহলে এইখানে থাক। বেশি হাঁচে করলে আমার শরীর খারাপ হবে আমার। তো চলো আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও এরপরে কি চ্যালেঞ্জ নিয়ে আসবো, কি চ্যালেঞ্জ ভিডিও। ঠিক আছে, যে খাওয়া হোক বা অন্য কোনো ভিডিও চ্যালেঞ্জ হোক, অবশ্যই কমেন্টে জানিও। তো ঠিক আছে, চলো টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।